আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি সেলাই মেশিন দিয়ে আরেকটি নকশি কাঁথার ডিজাইন শেয়ার করব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই কাঁথাটির ডিজাইন কিন্তু এর আগে আমি দিয়েছি, তারপরও সেটি দেয়া হয়েছিল খয়েরির উপরে, তো এটি হচ্ছে কালোর উপরে। তো দেখাচ্ছি এজন্য যে আসলে দুই কালার কাপড়ের উপর আসলে দেখতে কেমন লাগে। আর এই সেলাইটা তো আপনারা সেলাই করতে অবশ্যই পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিয়েছি, প্রথমে 4 পাতা করার পরে 4 পাতার মাঝখান যে ফাঁকা ঘরগুলো আছে সেটির মাঝখান দিয়ে যে দেখতেই পাচ্ছেন কচে কচে টেনে নিয়েছি। কচে কচে টানার পরে আবার সেই একই নিয়মে 4 পাতার মতো যে পাতা করে নিয়েছি ওইভাবে করে তারপরে সেলাইটা করতে হয়। আপনারা একবার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো ওইভাবে করার পরে আসলে দেখতে কাঁথাটি ঠিক এরকম হয়েছে। আর এই কাঁথাগুলো কিন্তু সেলাই করলে অনেক সুন্দর লাগে। একদম সহজ নিয়মে এই কাঁথাগুলো সেলাই করতে টাইমও কম লাগে এবং দেখতেও অনেকটা সুন্দর লাগে। আসলে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর আমি এই সেলাইয়ের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব লিংক, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই।